দাঁড়া দাঁড়া ভাই, তোর কি পড়ে গেছে রে? আরে দাঁড়া রে, এই আরে কি পড়ে গেছে, দাঁড়া রে ভাই। ভাই পালিয়ে গেছে ভাই, একদম পিকআপে পালিয়ে গেছে, দেখাই গেল না, ধরতে পারলাম না ভাই। এটা ও মোবাইল মনে হচ্ছে। চালাতাড়ি চলো এটাকে আনবক্সিং করে দেখি ব্যাগের মধ্যে কি আছে, আর দেখি ওর কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায় কিনা এর মধ্যে, ওকে তাহলে কল করে। ও ভাই বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি A52s, এটার দাম অনলাইনে 30,000 মতো এরকম আছে। এটা এখানে একজন বসেছিল, এখানে ধরে দিয়ে দিচ্ছি, দেখি এর ভেতরে কি আছে। সত্যি কি মোবাইল আছে এর মধ্যে? দেখি কি বাজের মধ্যে, সত্যি কি মোবাইল? ভাই নতুনটা ওর কাছে থেকে গেছে হয়তো। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এর ভিতরে পুরো স্যামসাং এর অরিজিনাল চার্জার, কিন্তু স্যামসাং এর সত্যিকার মোবাইল কিনেছি। ও ভাই চার্জারটা কিন্তু ওপি কালার, দেখো পুরো নতুন, একদম নিউ, একদম স্যামসাং। কর্ড টাইপ সি কর্ড আছে এখানে। ও দেখতে পাচ্ছ তোমরা, এ ভাই এটা পুরো ভেঙে গেছে, কোনো ব্যাপার নেই। দেখি আর আমি ইউজ করবো আমার ভিউয়ার্সরা